হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আজকে না 22 তারিখে আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে দুখানা জিনিস। তো আজকে একটা জিনিস ডেলিভারি দিয়েছে, এখনো আনবক্সিং করিনি। দেখেছো এর আগে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো আনবক্সিং, যেহেতু 1 বছর ধরে আমার প্রচণ্ড অনলাইন থেকে কেনা হচ্ছে জিনিসপত্র, তো ভাবছি আনবক্সিং করলেই কেমন হয়। তো আজকে আমি দুটো অর্ডার দিয়েছিলাম, আজকে একটা ডেলিভারি হয়েছে। দেখি কি অর্ডার ডেলিভারি হয়েছে সেটা তো আমি দেখিনি এখনো, তো তোমাদের সামনেই আমি আনবক্সিং করছি। প্যাকিংটা এই জাস্ট খুলছি, আগে আমি খুলিনি, খুললাম। এর মধ্যে থেকে একটা বক্স এসছে, বক্সটা কোনো সিল নেই, যাই হোক বক্সটা। ও আচ্ছা, ইয়াররিংটা এসছে। আমি একসাথে দুখানা ইয়াররিং অর্ডার করেছিলাম, যেটা কম্বো অফারে ছিল। এই যে কম্বো অফারটা হলো নিচেরটা, ওপরেরটা এখনো আসেনি, জাস্ট নিচেরটাই এসছে দেখছি। তো দেখে নি কেমন এসছে দেখতে। ওয়াও, খুব সুন্দর। এটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো আমি ফাইনালি অর্ডার করে দিয়েছিলাম। দেখতে খুব সুন্দর লাগছে, বাট এই জায়গাটা কেমন যেন খালি খালি লাগছে। যাই হোক, দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আর একটা আছে, যেটা হলো এটা একটু দেখতে সুন্দর, অনেকটা দেখি এটাও কেমন আসছে। একটু দেখা আছে, একটু দেখা আছে, এটা ঠিক করে নিতে হবে। চাপে হয়তো দেখে গেছে জিনিসটা, এরকম হবে, এরকম আর কি। কেমন লাগছে? দুটো জিনিসই খুব সুন্দর এসছে। থ্যাংক ইউ মিশো, দেখতেই দুটো সুন্দর এসছে। যাই হোক, আজকে আমার ভিডিও এখানেই শেষ হলো। আবার আসবো পরের ভিডিওতে, আর একটা যে ব্যাঙ্গেল অর্ডার করেছি সেটা আসবে যখন, তারপর দেখো। থ্যাংক ইউ, বাই।